नमस्कार बंधुरा, तुम्हारा देखो डिजिटल कैरियर ग्रुप बांगला यूट्यूब चैनल और आमी तुम्हारे संगे रही टाइम एंड डिस्टेंसर किछु गुरुत्वपूर्ण डिस्काशन निये। आजकेर ए भिडियोर माध्यमे आमी तुम्हारे संगे डिस्काशन करब शॉर्टकट ट्रिक्सर माध्यमे कि करे खूब अल्प समय मध्य टाइम एंड डिस्टेंसर अंकगुलो सल्यूशन करा जाए। ताहले आर दीर्घायित ना करे सरासरि आजकेर ए गुरुत्वपूर्ण भिडियोटी शुरू करा जाक। टाइम एंड डिस्टेंस चैप्टारे अंकगुलो शिखे नेवार आगे आमादेरके प्रथमे एकटी विशेष फर्मुला शिखे निते हबे जा किन्तु टाइम एंड डिस्टेंसेर प्रत्येकटी अंकेर क्षेत्रे काजे लागबे। ताहले चलो फर्मुलाटी शिखे नेवा जाक। फर्मुलाटी हलो जदि डिस्टेंस बा अतिक्रांत दूरत्व अथवा डिस्टेंसके जदि आमरा डी द्वारा प्रकाश करी, समयके जदि आमरा टाइम टी द्वारा प्रकाश करी एबं वेलोसिटी अर्थात गतिवेग के जदि आमरा वी द्वारा प्रकाश करी ताहले आमरा बोलते पारी वी इज इक्वल टू अतिक्रांत दूरत्व बाई समय अर्थात डी बाई टी इज इक्वल टू वी। एक्षेत्रे अंकेर क्षेत्रे आमरा दुटो यूनिट वी एर प्रकाश करब अर्थात गतिवेग बा वेलोसिटी एर दुटो यूनिट देखते पाबो, एकटा होच्छे किलोमीटर पर घंटा अथवा मीटर पर सेकेंड। किलोमीटर पर घंटा अथवा मीटर पर सेकेंड दुटो यूनिट आमरा वी एर देखते पाबो। एखाने एकटु बोले राखबो तोमादेरके, सपोज धरो तोमादेरके बोल्लो कोनो एकटी ट्रेनेर गतिवेग बा कोनो एकटी बास कोनो एकटी गाड़ी किंबा मानुषेर गतिवेग जा किछुर बोलते पारे कोनो एकटी पार्टिकुलार वस्तु बा व्यक्तिर गतिवेग जदि एक्स किलोमीटर पर आवर हय ताहले तोमादेरके मीटर पर सेकेंड एककके कत गतिवेग हबे जदि बेर करते बोले ताहले तोमरा कि करबे एक्स इंटू पाँचर अठारो दिए गुण कर एक्स इंटू पाँचर अठारो मीटार पर सेकेंड अर्थात एक्स किलोमीटर पर आवर इज इक्वल टू एक्स इंटू पाँचर अठारो मीटार पर सेकेंड। और जदि घूरिए देवा थाके सपोज तुम्हारे बोलो एक्स मीटार पर सेकेंड ताहले तुम्हारे बोलो किलोमीटर पर आवर एकके गतिवेग प्रकाश करो ताहले एक क्षेत्र में तुम्हरा कि करबे एक्स इंटू अठारो डिवाइडेड बाई पाँच किलोमीटर पर आवर। जस्ट जखन तोमादेरके किलोमीटर पर आवर थेके मीटर पर सेकेंड यूनिटे गतिवेग बेर करते बोलबे तोमरा पाँचेर अठारो दिए गुण करबे, आर जखन तोमादेरके मीटर पर सेकेंड एककके गतिवेग देया थाकबे एबं किलोमीटर पर आवर गतिवेगे बेर करते बोलबे तखन तोमरा कि करबे एक्स इंटू अठारो बाई पाँच दिए गुण करबे अर्थात अठारो बाई पाँच दिए गुण करबे। এটা কি করে এলো তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। আচ্ছা এক্স যেরকম ছিল আমরা লিখে দিলাম, এরপর ওপরে দেখো কিলোমিটার রয়েছে আর নিচে দেখো আওয়ার অর্থাৎ ঘন্টা রয়েছে। আমরা এক কিলোমিটার থেকে মিটারে যেতে চাইছি, এবার তোমরা আমাকে বলো এক কিলোমিটার অর্থাৎ কত, এক কিলোমিটার সমান কত মিটার, আমরা জানি এক হাজার মিটার, আর এক ঘন্টা সমান কত সেকেন্ড কারণ আমরা সেকেন্ডে যেতে চাইছি, তাহলে এক ঘন্টা সমান আমরা জানি ছত্রিশশো সেকেন্ড। ক্যালকুলেশন করে দেখো দুটো জিরো কেটে দিলাম, টু ফাইভ ইজ আ টেন, টু এইটিন ইজ আ থার্টি সিক্স, তাই জন্যে আমরা এক্সের সঙ্গে পাঁচের আঠারো দিয়ে গুণ করলে কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড বের করতে পারি। আর পরের ক্ষেত্রে দেখো তোমাদেরকে বলেছে এক্স মিটার পার সেকেন্ড, এখান থেকে তোমাকে কিলোমিটার পার ঘন্টা বের করতে বলেছে। এই আঠারো বাই পাঁচ কী করে এলো আমরা জাস্ট একটু দেখে নেব। দেখো আমাকে প্রথমে প্যারামিটার এক্স বলেছিল, এক্স আমরা লিখে দিলাম ইনটু মিটার থেকে কিলোমিটার করতে গেলে আমরা কি করি এক হাজার দিয়ে ভাগ করি, তাই এক হাজার দিয়ে ভাগ করে দেব। আর সেকেন্ড থেকে ঘন্টা করতে গেলে কি করতে হয় ছত্রিশশো দিয়ে ভাগ করতে হয়। এই মিটার পার সেকেন্ড ছিল অর্থাৎ বাই সেকেন্ড ছিল, যখন বাইকে আমরা আবার ভাগ করব অর্থাৎ এর নিচে ছত্রিশশো দিয়ে ভাগ করব সেটা উপরে চলে যাবে, তাহলে অবভিয়াসলি ছত্রিশশোটা উপরে চলে গেল। এবার কাটাকাটি করে দেখো টু এইটিন ইজ আ থার্টি সিক্স, টু ফাইভ ইজ আ টেন, তাহলে কি পেলাম এক্স ইন্টু আঠারো বাই পাঁচ। এজন্যে আমরা যখন মিটার পার সেকেন্ড করব তখন আমরা আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে কিলোমিটার পার আওয়ার এই এককে প্রকাশ করব, আর যখন আমাদেরকে কিলোমিটার পার আওয়ার দেয়া থাকবে আমরা মিটার পার সেকেন্ড করতে গেলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করব। চলে এলাম কোশ্চেন নাম্বার ওয়ান নিয়ে। কোশ্চেন নাম্বার ওয়ান বলেছে দ্য স্পিড অফ এ অ্যান্ড বি আর ফিফটিন কিলোমিটার পার আওয়ার অ্যান্ড টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার রেসপেক্টিভলি। ইফ এ ট্রাভেল আ ডিস্টেন্স ইন এইট মিনিট দেন হাউ মাচ টাইম উইল বি টেক টু ট্রাভেল ইট। বাংলাতে একবার বলে দিই, যদি এ এবং বি এর গতিবেগ যথাক্রমে পনেরো কিলোমিটার পার ঘন্টা এবং কুড়ি কিলোমিটার পার ঘন্টা হয় এবং এ একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে আট মিনিট সময় নেয়, তাহলে ওই দূরত্ব অতিক্রম করতে বি কত সময় নেবে।
এখান থেকে আমরা দেখো এ আর বি এর গতিবেগ দেয়া রয়েছে, সেখানে এ একটি নির্দিষ্ট দূরত্ব 8 মিনিটে অতিক্রম করে, বি এর কত সময় লাগবে, এই অঙ্কটা বের করার জন্য তোমরা বিভিন্ন বইতে বিভিন্ন সলিউশনের প্রসেস পেয়ে থাকবে। আমি তোমাদেরকে আজকে একটা বিশেষ প্রসেস বা সলিউশনের ওয়ে দেখিয়ে দেবো, যদি তোমরা ফলো করতে পারো তাহলে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে তোমরা নির্ভুলভাবে সলিউশন বের করতে পারবে। তাহলে প্রসেসটি দেখে নেওয়া যাক। দেখো এখানে আমাদেরকে দুজন দেয়া রয়েছে বা দুটো ব্যক্তি বস্তু যাই বলতে পারো দেয়া রয়েছে, একটি হচ্ছে এ আর একটি বি। এই এ এবং বি এর ভেলোসিটি দেয়া রয়েছে অর্থাৎ গতিবেগ দেয়া রয়েছে। আমি সেই ভেলোসিটির রেশিওটা বের করে নেব। তাহলে এর ভেলোসিটি 15 কিলোমিটার পার আওয়ার এবং বি এর ভেলোসিটি 20 কিলোমিটার পার আওয়ার। এখান থেকে আমরা রেশিও যদি বের করে নিই তাহলে পাবো 3:4। তাহলে এ আর বি এর গতিবেগের অনুপাত পেয়ে গেলাম 3:4। এখান থেকে আমরা টাইম অর্থাৎ সময়ের অনুপাত কি করে বের করব, টাইম অর্থাৎ সময়ের অনুপাত হবে এর ঠিক উল্টো, অর্থাৎ এর গতি এর সময় লাগবে 4 মিনিট আর বি এর সময় লাগবে 3 ইউনিট, নট মিনিট, ইউনিট। তাহলে ভেলোসিটি রেশিও যা বেরোবে টাইম রেশিও বের করতে গেলে জাস্ট উল্টে দেবো 3:4 জায়গাতে আর 4:3 জায়গাতে, অর্থাৎ এ আর বি এর ভেলোসিটির রেশিও 3:4 এবং টাইম রেশিও 4:3। এবার এখানে একটু নোটিস করো, কোন একটি নির্দিষ্ট দূরত্ব এর অতিক্রম করতে 8 মিনিট সময় লেগেছে, তাহলে আমি বলতে পারি এখান থেকে 4 ইউনিট ইজ ইকুয়াল টু 8 মিনিট। তাহলে 3 ইউনিট ইজ ইকুয়াল টু কত মিনিট আমরা বের করে নিলেই অ্যান্সার পেয়ে যাব, তাহলে 1 ইউনিট ইজ ইকুয়াল টু 8/4 মিনিট এবং 3 ইউনিট ইজ ইকুয়াল টু 8/4 × 3 অর্থাৎ 4 × 2 = 8, 3 × 2 = 6 মিনিট। আলটিমেটলি আমরা 3 ইউনিট ইজ ইকুয়াল টু 6 মিনিট পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি ওই নির্দিষ্ট দূরত্ব বি অতিক্রম করতে 6 মিনিট সময় লাগবে। আরেকবার বলে দিই, আমাদেরকে এই অঙ্কের ক্ষেত্রে যখন রেশিও ভেলোসিটি দেয়া থাকবে আমরা ভেলোসিটির রেশিওটা বের করে নেব। ভেলোসিটির রেশিও বের করে নেওয়ার পর টাইম রেশিও কী করে বের করব, জাস্ট উল্টে দেবো। উল্টে দিয়ে আমরা 3:4 ছিল ভেলোসিটি রেশিও, সেখান থেকে 4:3 পেয়ে গেলাম টাইম রেশিও। এবার আমাকে বলেছে যে এ একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে 8 মিনিট সময় নেয়, তাহলে আমি বলতে পারি 4 ইউনিট ইজ ইকুয়াল টু 8 মিনিট, তাহলে 1 ইউনিট ইজ ইকুয়াল টু 8/4 মিনিট এবং 3 ইউনিট ইজ ইকুয়াল টু 8/4 × 3। জাস্ট ওইকিক নিয়ম প্রসেসে আমরা 3 ইউনিট ইজ ইকুয়াল টু কত মিনিট বের করে নিলাম। তাহলে বি ওই নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে সময় নেবে 6 মিনিট। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নেক্সট কোশ্চেন নাম্বার 2, দেখো স্টার মার্কস দেওয়া রয়েছে, ভেরি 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 ইম্পর্টেন্ট, অসংখ্যবার বিভিন্ন পরীক্ষাতে এসছে, রেলওয়ে স্টাফ সিলেকশন পিএসসি অসংখ্য পরীক্ষাতে এসছে, তো অবশ্যই তোমরা এই কোশ্চেনটির অ্যান্সার ভালো করে দেখে নাও, প্রয়োজনে খাতা কলম নিয়ে বসো, নোট ডাউনও করে নিতে পারো। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এই কোশ্চেনটির অ্যান্সার ভুল করে থাকে। তাহলে দেখে নিই কোশ্চেন নাম্বার 2 কি বলেছে। বলেছে আ ট্রেন ট্রাভেলস ফ্রম হলদিয়া টু কলকাতা অ্যাট আ স্পিড অফ 60 কিলোমিটার পার আওয়ার, ইট রিটার্নস উইথ দ্য স্পিড অফ 40 কিলোমিটার পার আওয়ার, ফাইন্ড দ্য এভারেজ স্পিড অফ দ্য হোল জার্নি। জাস্ট এই জায়গাটার ওপর মার্কিং করো এভারেজ স্পিড, তোমাকে বের করতে বলেছে এভারেজ স্পিড। একবার বাংলাতে বলে দিই, একটি ট্রেন হলদিয়া থেকে কলকাতা যাওয়ার সময় 60 কিলোমিটার পার আওয়ার গতিবেগে গেছে এবং রিটার্ন আসার সময় অর্থাৎ কলকাতা থেকে হলদিয়া আসার সময় 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগে এসছে। তাহলে হোল জার্নিতে মানে মোট যাত্রাপথে তার এভারেজ স্পিড বের করতে বলেছে, গড় গতিবেগ বের করতে বলেছে। ম্যাক্সিমাম তোমরা কি করে থাকো, এই দুটো স্পিডকে অ্যাড করে দুই দিয়ে ভাগ করে দাও, অর্থাৎ 60 + 40/2 100/2 ইয়ানি কি দ্যাট মিন্স 50 কিলোমিটার পার আওয়ার। আলটিমেটলি তোমরা অ্যান্সারটা ভুল করে চলে এলে, 50 অপশানে থাকবে। তাহলে সঠিক প্রসেস বা সঠিক ওয়েটা কি দেখে নি। দেখো যখন দেখবে তোমাদেরকে কোনো একটা স্পিড নিয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেছে এবং রিটার্ন আসার সময় অন্য একটি স্পিড নিয়ে এসছে, এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে ভালো করে মনে রাখবে এভারেজ স্পিড এর ফর্মুলা হলো 2xy/x + y, এটাই ফর্মুলা। এভারেজ স্পিডের ফর্মুলা হবে
2xy divided by x plus y. এবার x বলতে কি, x বলতে যাওয়ার সময় স্পিড আর y বলতে আসার সময় স্পিড, অথবা যে কোনো একটাকে তোমরা যে কোনো একটা ধরতে পারো। এই ক্ষেত্রে x বলতে আমি ধরে নিলাম যাওয়ার সময় স্পিড, অর্থাৎ ট্রেনটি হলদিয়া থেকে যখন কলকাতা যাচ্ছিল তখন স্পিড হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ x এর ভ্যালু হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। আবার আসার সময় অর্থাৎ কলকাতা থেকে যখন হলদিয়া ফিরছিল তখন 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগে ফিরেছে, তাহলে y এর ভ্যালু 40 কিলোমিটার পার আওয়ার। জাস্ট পুট করে দাও 2 × 60 × 40 ডিভাইডেড বাই 60 + 40, আমি ডাইরেক্টলি 100 লিখে দিলাম। তাহলে 2 × 60 × 40 যাওয়ার সময় স্পিড 60, আসার সময় স্পিড 40, ডিভাইডেড বাই 60 + 40, দ্যাট মিন্স 100। এবার ক্যালকুলেশন করে নাও, 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, তাহলে থেকে গেল কি 6 × 4 = 24, 2 = 48, তাহলে এভারেজ স্পিড হয়ে যাবে 48 কিলোমিটার পার আওয়ার। তোমরা এই কোশ্চেনটা অনেকেই ভুল করে থাকো, অনেকের মিসকনসেপ্ট এতদিন পর্যন্ত ছিল, আশা করি আজকের পর থেকে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। অবশ্যই তোমরা এই ফর্মুলাটি মনে রাখবে, এভারেজ স্পিড ইজ ইকুয়াল টু 2xy / x + y। তোমরা যারা আজকের প্রথমবারের জন্য আমার চ্যানেলে এসছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে এই ধরনের অসংখ্য ভালো ভালো ভিডিও তোমরা আগামী দিনে পেতে থাকবে। এবং আমি যে ভিডিওগুলো আপলোড করবো ইউটিউব, সবার আগে তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য পাশে নোটিফিকেশান বেল আইকনটিও বাজিয়ে দিও। আর অবশ্যই তোমাদের আজকের অঙ্কগুলো কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর এক্সট্রা যদি কোনো জানার থাকে অবভিয়াসলি কমেন্ট করে জানিও। এছাড়াও আমি আজকে টাইম অ্যান্ড ডিস্টেন্সের ওপর ক্লাস করাচ্ছি, যদি কোনো চ্যাপ্টারে তোমাদের প্রবলেম থেকে থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেই চ্যাপ্টারটার ওপর একবার ক্লাস করিয়ে দেব। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, এরপর চলে এলাম কোশ্চেন নাম্বার 3 নিয়ে। দেখো কোশ্চেন নাম্বার 3-তে ডাবল স্টার দেয়া রয়েছে, কোশ্চেন নাম্বার 3 ভেরি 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 ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসো, আমার সঙ্গে সঙ্গে অঙ্কগুলো করতে থাকো, তাহলেই তোমাদের অনেকটা বুঝতে সুবিধা হবে। দেখে নিই কোশ্চেন নাম্বার 3-তে কী বলেছে। বলেছে আ বয় গোজ টু স্কুল অ্যাট আ স্পিড অফ 4 কিলোমিটার পার আওয়ার অ্যান্ড রিচ দ্য স্কুল 8 মিনিট লেট, বাট হোয়েন গোজ অ্যাট 6 কিলোমিটার পার আওয়ার হি রিচ দ্য স্কুল 12 মিনিট আর্লিয়ার, ফাইন্ড দ্য ডিস্টেন্স অফ দ্য স্কুল ফ্রম হিজ হাউস। বাংলাতে একবার বলে দিই, একটি ছেলে বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময় 4 কিলোমিটার পার আওয়ার গতিতে যখন স্কুলে যাচ্ছিল তখন তার স্কুলে পৌঁছতে 8 মিনিট দেরি হয়, যখন সে তার গতিবেগ বাড়িয়ে 6 কিমি পার আওয়ার করলো তখন সে স্কুলে 12 মিনিট আগে পৌঁছে যায়, তাহলে তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত। এই ধরনের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন বইতে বিভিন্ন সলিউশন করে দেওয়া রয়েছে, ক্রিটিক্যালি সলিউশনও কিছু কিছু বইতে করে দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে আজকের জাস্ট একটা নর্মাল সলিউশন শিখিয়ে দেবো, যদি তোমরা মনে রাখতে পারো তাহলে অবশ্যই পরীক্ষার হলে খুব ইজিলি এবং অল্প সময়ের মধ্যে সলিউশন বের করতে পারবে। আর এই ধরনের অঙ্কগুলো অসংখ্যবার পিএসসি এসএসসি রেলওয়ে এই ধরনের সমস্ত পরীক্ষাতে এসছে, অবশ্যই আজকের এই অঙ্কটি ভালো করে তোমরা নোট ডাউন করে নাও, বারবার বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, তাহলেই কিন্তু এই ধরনের অঙ্কগুলো তোমাদেরকে আর ভুল হবে না। তাহলে দেখে নেওয়া যাক এই অঙ্কটির সলিউশন আমরা কিভাবে বের করব। আমি ধরে নিলাম তার বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স বা দূরত্ব 1 কিলোমিটার, তার হাউস অর্থাৎ বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স 1 কিলোমিটার আমি ধরে নিলাম। একদম শুরুতে আমরা একটা ফর্মুলা শিখেছিলাম, ফর্মুলাটি হলো টোটাল দূরত্ব ডিভাইডেড বাই, আমি যদি গতিবেগ করি অর্থাৎ 4 কিলোমিটার করি, দূরত্ব বাই গতিবেগ থেকে আমরা কী পাবো সময়, অর্থাৎ সে যখন টোটাল দূরত্ব অর্থাৎ 1 কিলোমিটার দূরত্বটা 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে গেছিলো তখন তার 8 মিনিট দেরি হয়েছিল। সাপোজ কোনো স্কুলের টাইম যদি শুরু হওয়ার সময় যদি 11টা হয়ে থাকে, সে পৌঁছেছে 11:08 সময়ে, তাহলে তাকে ওই 8 মিনিট সময়টা কমিয়ে দিলে তাহলে সে সঠিক সময়ে বা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে স্কুলে পৌঁছতে পারবে। তাহলে এক্ষেত্রে আমরা অ্যাপ্রোপ্রিয়েট টাইম বের করার জন্য ওই 8 মিনিটটা মাইনাস করে দেব, তাহলে 8 মিনিট অর্থাৎ 8/60 ঘন্টা। আরেকবার বলি কেন মাইনাস করলাম, কারণ সে যখন 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে স্কুলে যাচ্ছিল তার টোটাল দূরত্বটা এক্স,
তাহলে দূরত্ব বাই গতিবেগ করলে সময় তা স্ট্যান্ডার্ড টাইম বেরোনোর কথা ছিল, কিন্তু বলেছে 4 কিলোমিটার পার গতিবেগে সে যদি স্কুলে পৌঁছয় তাহলে তার 8 মিনিট লেট হয়। অর্থাৎ 11টাতে স্কুল শুরু হলে তার স্কুলে পৌঁছতে 11টা বেজে 8 মিনিট সময় লেগে যায়। তাহলে ওই 8 মিনিট যদি আমি মাইনাস করে দিই তাহলেই তার স্ট্যান্ডার্ড টাইম বেরিয়ে যাবে, তাই এখানে আমরা মাইনাস করলাম। এটা ইজ ইকুয়াল টু, সে যখন তার গতিবেগ বাড়িয়ে 6 কিলোমিটার পার আওয়ার করে দিল তখন সে 12 মিনিট আগে স্কুলে পৌঁছে যাচ্ছে। তাহলে 11টায় যদি স্কুল শুরু হওয়ার কথা হয় সে পৌঁছে যাচ্ছে 10টা বেজে 48 মিনিট সময়ে, অর্থাৎ 12 মিনিট আগে। তাহলে তার অ্যাপ্রোপ্রিয়েট টাইমে যদি স্কুলে পৌঁছতে হয় 12 মিনিট তাকে লেট করাতে হবে, মানে 12 মিনিট অ্যাড করাতে হবে। তাই জন্যে আমি +12/60 করে দিলাম, অর্থাৎ স্ট্যান্ডার্ড টাইম বের করার জন্য আমি এই স্ট্যান্ডার্ড টাইম আর এই স্ট্যান্ডার্ড টাইম বের করে দুটো স্ট্যান্ডার্ড টাইমকে ইকুয়াল করে দিলাম। এটা মাইনাস কেন হলো? যেহেতু তার 11টার থেকে স্কুল শুরু হওয়ার কথা, সে পৌঁছচ্ছে 11টা বেজে 8 মিনিটে, তাহলে দেরিতে পৌঁছচ্ছে, তাহলে ওই 8 মিনিট যদি আমি মাইনাস করে দিই তাহলে সে স্ট্যান্ডার্ড টাইমে পৌঁছে যাবে, সেজন্য এটা মাইনাস করতে হয়েছে বা মাইনাস করেছি। আর এটা প্লাস কেন করলাম? কারণ আমি সে যদি 6 কিলোমিটার পার আওয়ার গতিবেগে স্কুলে যায় তার টোটাল দূরত্ব অতিক্রম করতে x/6 এত ঘন্টা সময় লাগা উচিত ছিল, কিন্তু বলেছে 12 মিনিট আর্লি, মানে তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে 12 মিনিট পরে যদি তাকে আমি দেরিতে পৌঁছাই তাহলে সে স্ট্যান্ডার্ড টাইমে পৌঁছতে পারবে, তাই জন্যে প্লাস হয়েছে। এবার জাস্ট এটাকে ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালু বের করে নাও, তাহলেই আমরা বাড়ি থেকে স্কুলের দূরত্ব পেয়ে যাব। তাহলে দেখো কি করব, x/4 - x/6 জাস্ট আমরা এক্স বালা সংখ্যাগুলোকে একদিকে নিয়ে নিলাম আর অন্যদিকে 12/60 + 8/60 আমি কাটাকাটি করব না, ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এর এলসিএম করে সাবস্ট্রাক্ট করো, 6 আর 12, 6 আর 4-এর এলসিএম হবে 12, 4 3-এ 12, অর্থাৎ 3x - 6 2 = 12, তাহলে 2x = 20/60, 20/60, 23 = 60 আর 3 = 4 = 12, তাহলে এখান থেকে কি পেলাম? এখান থেকে পেলাম x = 4। তাহলে তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? 4 কিলোমিটার। দেখো এক্স এর ইউনিট কি ছিল? কিলোমিটার। তাহলে তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? 4 কিলোমিটার। আশা করি বুঝতে পেরেছো। এটা কিন্তু নর্মাল রুলস, স্ট্যান্ডার্ড রুলস, তোমরা এই রুলসটাই মনে রাখবে, পরীক্ষার হলে কিন্তু এই রুলসটা অ্যাপ্লাই করেই অঙ্কগুলো করবে, তাহলেই তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে এবং তোমরা তাড়াতাড়ি, তোমরা জাস্ট ক্যালকুলেশনটা ক্রিয়েট করে নিলেই সলিউশনটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নেক্সট কোশ্চেন নাম্বার 4 বলেছে, আ ট্রেন 240 মিটার ইন লেন্থ ক্রসেস আ টেলিগ্রাফ পোস্ট ইন 16 সেকেন্ড, ফাইন্ড দ্য স্পিড অফ দ্য ট্রেন ইন কিলোমিটার পার আওয়ার। বাংলাতে একবার বলে দিই কি বলেছে। বলেছে একটি ট্রেন 240 মিটার দৈর্ঘ্যের একটি টেলিগ্রাফ পোস্টকে 16 সেকেন্ডে অতিক্রম করতে পারে, তাহলে ওই ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার আওয়ার এককে বের করতে বলেছে। দেখো এই অঙ্কগুলো কনসেপচুয়াল অঙ্ক, আমি তোমাদেরকে এই অঙ্কটা সলিউশন বের করানোর আগে একটি ছবি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে বলবো, যদিও আমি খুব একটা ভালো ছবি আঁকতে পারি না, তাহলে একটু কনসিডার করো। দেখো যদি আমি এরকম একটা ট্রেন করে নিই, এরকম একটা ট্রেন, এই ট্রেনটি একটি টেলিগ্রাফ পোস্ট, এই ট্রেনটির দৈর্ঘ্য বলেছে 240 মিটার, তাহলে আমি লিখে দিলাম 240 মিটার দৈর্ঘ্যের এই ট্রেনটি, সাপোজ এইখানে একটি টেলিগ্রাফ পোস্ট রয়েছে, তাহলে এই টেলিগ্রাফ পোস্টকে এই ট্রেনটি অতিক্রম করে যাওয়া মানে কি? এই ট্রেনটা এখান থেকে এই জায়গায় চলে আসা, অর্থাৎ পুরো ট্রেনটা যখন, ধরো আমি যদি এটাকেই ট্রেন বলি, এই ট্রেনটা পুরো এইভাবে ক্রস করতে করতে যখন এইরকম জায়গাতে চলে আসবে তখন কিন্তু ওই টেলিগ্রাফ পোস্টটাকে ট্রেনটি অতিক্রম করে যাবে। অর্থাৎ একটি ট্রেন কোনো একটি টেলিগ্রাফ পোস্ট কিংবা কোনো একটি ব্যক্তি এ ধরনের কিছুকে অতিক্রম করতে গেলে কেবলমাত্র নিজের দৈর্ঘ্য অতিক্রম করলেই ওই টেলিগ্রাফ পোস্ট কিংবা ব্যক্তিকে অতিক্রম করা যায়। তাহলে যদি ট্রেনটি নিজের দৈর্ঘ্যই অতিক্রম করে কেবলমাত্র, সেটা কত সেকেন্ড সময় লেগেছে? 16 সেকেন্ড। তাহলে এই দূরত্ব অতিক্রম করতে, অর্থাৎ 240 মিটার দূরত্ব অতিক্রম করতে ট্রেনটির 16 সেকেন্ড সময় লেগেছে, তাহলে ট্রেনটির গতিবেগ কত? তাহলে স্পিড অফ দ্য ট্রেন কী করে বের করব? স্পিড
of the train is equal to मोट दूरत्व अर्थात 240 मीटर divided by 16 second दूरत्व by समय दूरत्व by समय করলে আমরা কি পাই গতিবেগ একদম প্রথমে ফর্মুলার মাধ্যমে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম তাহলে 240 বাই 16 করলে আমরা মিটার পার সেকেন্ড এককে গতিবেগ পেলাম কিন্তু আমাদেরকে অ্যানসার বের করতে বলেছে কিলোমিটার পার আওয়ার তাহলে আমরা কি করব আমি তোমাদেরকে একদম প্রথমে শুরুতেই বলেছিলাম যখন আমরা মিটার পার সেকেন্ড একক থেকে মিটার পার সেকেন্ড একক থেকে কিলোমিটার পার ঘন্টা করতে যাব তখন আমরা কি করব 18 বাই 5 দিয়ে গুণ করব অর্থাৎ এইটা ইনটু 18 বাই 5 কিলোমিটার পার আওয়ার জাস্ট ক্যালকুলেশন করো তাহলে মিটার পার সেকেন্ড ইউনিট থেকে আমরা 18 বাই 5 দিয়ে গুণ করে কিলোমিটার পার আওয়ার এককে প্রকাশ করে নিলাম জাস্ট এবার ক্যালকুলেশন করে নাও দেখো 5 দিয়ে কাটলে 5 4 20 5 8 40 16 3 48 তাহলে 18 3 54 তাহলে ট্রেনটির গতিবেগ হবে 54 কিলোমিটার পার আওয়ার ট্রেনটির গতিবেগ কত ট্রেনটির গতিবেগ 54 কিলোমিটার পার ঘন্টা আশা করি বুঝতে পেরেছো চলে যাচ্ছি পরের অঙ্কে এরপর চলে এলাম কোশ্চেন নাম্বার 5 নিয়ে কোশ্চেন নাম্বার 5 বলেছে আ ট্রেন 280 মিটার লং ইজ মুভিং এট আ স্পিড অফ 60 কিলোমিটার পার আওয়ার টাইম টেকেন বাই দ্য ট্রেন টু ক্রস আ প্ল্যাটফর্ম 220 মিটার লং উইল বি কত বাংলাতে একবার বলে দিই 280 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 60 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাচ্ছে 220 কিলোমিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ওই ট্রেনটির কত সময় লাগবে এর আগের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখেছিলাম একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লেগেছিল তাহলে সেক্ষেত্রে আমরা দেখেছিলাম টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে কেবলমাত্র ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করলেই টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে যাচ্ছে কিন্তু এক্ষেত্রে যদি এরকম একটা ট্রেন হয় এই ট্রেনটি এরকম একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করতে এক্ষেত্রে প্ল্যাটফর্ম বলেছে এটা ট্রেন যার দৈর্ঘ্য বলেছে 280 মিটার 280 মিটার দৈর্ঘ্যের ট্রেন আর এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলেছে 220 মিটার তাহলে এই ট্রেনটি এই প্ল্যাটফর্মকে অতিক্রম করতে টোটাল কতটা ডিস্টেন্স অতিক্রম করতে হবে সেটা একটু দেখে নিই সাপোজ আমি যদি এটাকে ট্রেন ধরে নিই আর এই প্ল্যাটফর্মটা ফিক্সড তাহলে এই ট্রেনটি এইভাবে ক্রস করতে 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 যখন এই জায়গাতে আসবে তখন কিন্তু প্ল্যাটফর্মকে অতিক্রম করবে তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা শিখলাম ট্রেনটি প্ল্যাটফর্মকে কিংবা কোনো ব্রিজকে অতিক্রম করতে হলে ট্রেনের নিজের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোই অতিক্রম করতে হবে তাহলে এক্ষেত্রে 220 মিটার দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে অতিক্রম করতে 280 মিটার ট্রেনের মোট কতটা দূরত্ব অতিক্রম করতে হবে তাহলে টোটাল ডিস্টেন্স আমি পেয়ে গেলাম ডিস্টেন্স ডি ইজ ইকুয়াল টু পেয়ে গেলাম 280 প্লাস 220 অর্থাৎ 500 মিটার্স তাহলে আমরা টোটাল ট্রেনটাকে কতটা দূরত্ব অতিক্রম করতে হবে অর্থাৎ টোটাল ডিস্টেন্সটা আমরা পেয়ে গেলাম আর এখানে ট্রেনটির গতিবেগ বলে দিয়েছে 60 কিলোমিটার পার আওয়ার ট্রেনটির ভেলোসিটি অর্থাৎ ভি ইজ ইকুয়াল টু 60 কিলোমিটার পার আওয়ার কিলোমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ড করতে গেলে 5/18 দিয়ে গুণ করতে বলেছিলাম 5/18 দিয়ে গুণ করলে এটা মিটার পার সেকেন্ড হয়ে যাবে এরপরে কাটাকাটি না করে এই অবস্থাতেই রেখে দিলাম তাহলে আমাকে অ্যান্সার কি বের করতে বলেছে বলেছে ওই প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে তাহলে সময় সমান আমরা কি জানি টাইম সমান ইজ ইকুয়াল টু টাইম ইজ ইকুয়াল টু কি করে বের করব আমরা নর্মাল ফর্মুলাতে কি শিখেছিলাম দূরত্ব বাই সময় সমান গতিবেগ গতিবেগ সমান দূরত্ব বাই সময় তাহলে সময় সমান কি হবে দূরত্ব বাই গতিবেগ তাহলে সময় সমান কি হবে দূরত্ব মোট দূরত্ব কত 500 মিটার আর মোট গতিবেগ কত 60 × 5 আর এই 18টাকে ওপরে উঠিয়ে দেব ইনটু 18 এবার ক্যালকুলেশন করো এই জিরো কেটে দিলাম 5 10 ইজ আ 50 এবার
सिक्स थ्री इज दिन ताले दस तीन तिरिस यूनिट की है सेकेंड तिरिस सेकेंड समय लागबे এই 220 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে 280 মিটার ওই ট্রেনটির। তাহলে অ্যান্সার এক্ষেত্রে কি হয়ে যাবে 30 সেকেন্ড। জাস্ট একটু মনে রাখবে যখন কোনো ব্রিজ কিংবা কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করতে হবে তখন কিন্তু ট্রেনটি নিজের দৈর্ঘ্যের সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্ম কিংবা ব্রিজের দৈর্ঘ্যটিকেও অতিক্রম করতে হবে। যদি কেবলমাত্র কোনো টেলিগ্রাফ পোস্ট ইলেকট্রিসিটি পোস্ট কিংবা কোনো মানুষ এই ধরনের কিছু বলে থাকে তাহলে কেবলমাত্র ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করলেই হবে, কিন্তু যখন ব্রিজ কিংবা প্ল্যাটফর্ম এই ধরনের কিছু বলবে তখন ট্রেনটি ওই প্ল্যাটফর্ম বা ব্রিজকে অতিক্রম করতে গেলে নিজের দৈর্ঘ্য যুক্ত প্ল্যাটফর্ম কিংবা ব্রিজের দৈর্ঘ্য অর্থাৎ টোটাল দৈর্ঘ্য বা দূরত্ব অতিক্রম করতে হবে দুটোর যোগফল। এখান থেকে তাই দুটোর যোগ করে বের করলাম, দিয়ে বাকি প্রসিডিওর জাস্ট ফর্মুলাতে অ্যাপ্লাই করবে, অ্যান্সার বেরিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, চলে এলাম কোশ্চেন নাম্বার সিক্স নিয়ে। দেখো কোশ্চেন নাম্বার সিক্স স্টার মার্কস দেওয়া রয়েছে, অবভিয়াসলি কোশ্চেন নাম্বার সিক্স খুবই গুরুত্বপূর্ণ। বেসিক্যালি আমি তোমাদেরকে বলি আজকের এই ভিডিওর মাধ্যমে যে অঙ্কগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে অসংখ্য পরীক্ষাতে এসছে এবং আগামী দিনে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেসিক্যালি স্টাফ সিলেকশন কমিশন, পিএসসি, রেলওয়ে এই ধরনের, ব্যাংকিং এই ধরনের যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা আজকের ভিডিওর প্রত্যেকটি অঙ্ক ভালো করে প্র্যাকটিস করে নিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো চ্যাপ্টারের কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেই চ্যাপ্টারগুলো নিয়ে ডিসকাশন তোমাদের সঙ্গে করে দেব। তাহলে চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার সিক্স। বলেছে আ ট্রেন ট্রাভেলস আ ডিস্টেন্স উইথাউট স্টপেজ অ্যাট আ স্পিড অফ 100 কিলোমিটার পার আওয়ার, বাট উইথ স্টপেজ ইট ট্রাভেলস অ্যাট আ স্পিড অফ 80 কিলোমিটার পার আওয়ার, হাউ মেনি মিনিটস পার আওয়ার ডাজ দ্য ট্রেন টেক স্টপেজ। বাংলাতে একটু বলে দিই, একটি ট্রেন যখন উইথাউট স্টপেজে মুভ করে তখন 100 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যেতে পারে, যখন স্টপেজ দিয়ে দিয়ে যায় তখন 80 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যায়। তাহলে তার প্রতি ঘন্টায় স্টপেজের জন্য কত সময় অতিবাহিত হয়? এখানে একটা জিনিস নোটিস করো, দেখো যখন উইথাউট স্টপেজ স্টপেজ না দিয়ে যায় তখন কিন্তু 100 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যেতে পারে, কিন্তু স্টপেজ দিলেই তার গতিবেগ কমে যাচ্ছে। কতটা গতিবেগ কমছে? দেখো এটা থেকে এটা মাইনাস করলে অর্থাৎ 100 থেকে 80 মাইনাস করলে 20 কিলোমিটার পার আওয়ার গতিবেগ কমে যাচ্ছে। তাহলে ওই যে গতিবেগ কমে যাচ্ছে ওইটা কার জন্যে হচ্ছে? স্টপেজ দেওয়ার জন্যে। তাহলে আমি বলতে পারি তোমাদেরকে যে ওই ট্রেনটি 100 কিলোমিটার মুভ করতে পারে 60 মিনিটে অর্থাৎ এক ঘন্টায়, যখন স্টপেজ না দিয়ে যায় তখন 100 কিলোমিটার যেতে পারে প্রতি ঘন্টায় মানে 60 মিনিটে। তাহলে 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? যদি বেশি দূরত্ব ছিল তাহলে 60 মিনিট সময় লেগেছিল, 100 কিলোমিটার 60 মিনিট, তাহলে 1 কিলোমিটার যখন যাবে তখন কম সময় লাগবে তাহলে 60/100 মিনিট সময় লাগবে। এবার দেখো 100 থেকে 80 যদি মাইনাস করি, 100 থেকে 80 মাইনাস করলে আলটিমেটলি ওই 20 কিলোমিটারের দরুন যে ঘটনাটি ঘটছে সেটাই কিন্তু স্টপেজের জন্য টাইম লাগছে। তাহলে 20 কিলোমিটারের দরুন কত সময় লাগছে দেখে নিই। তাহলে 20 কিলোমিটারের দরুন 60 × 20/100 ক্যালকুলেশন করে নাও, 00 কেটে গেল, 00 কেটে গেল, 6/2 ইজ দ্য 12 মিনিট। তাহলে আলটিমেটলি তার স্টপেজের জন্য কত সময় লাগছে? 12 মিনিট। এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। আরেকবার বলে দিই, দেখো অ্যাকচুয়ালি সে যখন উইথাউট স্টপেজে যায় তখন 100 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যেতে পারে, তাহলে ঘুরিয়ে বলতে পারি 100 কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যেতে 60/100 মিনিট সময় লাগবে। আবার দেখো যখন সে স্টপেজ দেয় তখন 100 থেকে 80 অর্থাৎ গতিবেগ 100 থেকে 80তে কমে যায়, তাহলে কতটা কমেছে? 20। তাহলে ওই 20 কিলোমিটারের দরুনই তার স্টপেজের দরুনই তার 20 কিলোমিটার গতিবেগ কমে যায়। তাহলে 20 কিলোমিটার যেতে যত সময় লাগবে সেটাই স্টপেজের জন্য সময় লাগবে। তাহলে স্টপেজের জন্য সময় লাগবে কত? 12 মিনিট। আশা করি বুঝতে পেরেছো।
आगामी दिन तुम्हारे विभिन्न एग्जाम कथा माथाय रेखे मैथर पशापाशी जिकेर विभिन्न सबजेक्ट वाइज विभिन्न डिसकाशन वीडियो क्लसर माध्यम तुम्हारे देव तुम्हारे जदि को सबजेक्टर को पार्टिकुलार टपिकर ओपर को प्रब्लेम थे अवश्य कमेंट बक्से कमेंट कर जानिओ चेष्टा करब वीडियो क्लसर माध्यम तुम्हारे से ही टपिकट क्लियर कर देवार तुम्हारा जरा आजकल हमार चैने नतून अवश्य नीचे लाल रंगे सबसक्राइब बाटन प्रेस कर चैनल सबसक्राइब कर पासर बेल आइकन बजिए दिओ और आजकल भिडियोर प्रत्येक अंक तुम्हारे केमन लगलो अवश्य नीचे कमेंट बक्से कमेंट कर जानिओ भिडियो भलो लेगे थकले प्रचुर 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 लाइक करो और बंधुदेर संगे प्रचुर शेयर करते थको।